আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। আজ আমি আপনাদের সাথে সবথেকে সহজভাবে ভীষণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। মাত্র 5 মিনিটের ভিতরে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখন এখানে একটা ছোট মিক্সিং বোল নিয়েছি আর একটা ডিম ভেঙে নিয়েছি। আর এখানে একটি ডিমই যথেষ্ট, এর বেশি দেবার প্রয়োজন নেই। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর 2 পিস পাউরুটি নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো পানি। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। তো পাউরুটি দুটোকে আমি একটু ভিজিয়ে নিব। তো খুব বেশি পানি কিন্তু এখানে দেওয়া যাবে না, মোটামুটি পাউরুটিটা যাতে ভিজে যায় ঠিক এরকম পানি দিয়ে নেবেন। এখন পাউরুটি থেকে চেপে আমি পানিটা ফেলে নিচ্ছি। তো 2 পিস পাউরুটি থেকে সম্পূর্ণ পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেবেন যাতে পাউরুটির গায়ে কোনো রকমের পানি লেগে না থাকে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর মেজারমেন্ট কাপের 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। মাঝারি সাইজের 4-5টার মতো পেঁয়াজকে কুচি করে নিলেই চলবে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। তো যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে কিন্তু লাল মরিচের গুঁড়াটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো কাঁচামরিচ কুচি। তো এটা আমি ফ্লেভারের জন্য দিয়ে নিয়েছি। যারা একটু স্পাইসি খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স দিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স 1/4 চা চামচের মতো। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো আস্ত জিরা। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ চাট মশলা। তো চেষ্টা করবেন এখানে চাট মশলাটা দিয়ে নিতে, এতে করে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। এরপর দিয়ে দিচ্ছি ডিম এখানে বাইন্ডারের কাজ করবে, অবশ্যই ডিমটা দিয়ে নেবেন। এরপর এখানে ভিজিয়ে রাখা ব্রেড দুটো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো শুকনা চালের গুঁড়া। এটা দিলে কিন্তু মচমচে হবে। হাতের কাছে চালের গুঁড়া না থাকলে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ব্রেড কাম। আর ব্রেড কাম না থাকলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন, এটা না দিলেও চলবে। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো মশলাগুলো খুব ভালো করে মেখে নেবেন যাতে এর মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। ঠিক এভাবে পাউরুটির সাথে আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। আর হাত দিয়ে মেখে পেঁয়াজটাকেও একটু নরম করে নেবেন। তো এখানে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। তো ডিম থেকেই কিন্তু পানি ছাড়বে। তো এটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তো এই পর্যায়ে ঝাল লবণ ঠিক আছে কিনা এটা কিন্তু আপনারা চেক করে দেখে নিতে পারেন। এটা মাখানো হয়ে গেছে, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা প্লেট নিয়েছি, 2 হাত ভালো করে পরিষ্কার করে হাতে একটু সয়াবিন তেল মেখে নিয়েছি। অনিয়ন ব্রেড বলগুলো তৈরি করার জন্য হাতে একটু সামান্য পরিমাণ তেল মেখে নেবেন, তাহলে কিন্তু আর হাতে লেগে যাবে না। আর চেষ্টা করবেন বলগুলোকে সমানভাবে এক সাইজে তৈরি করে নিতে। 2 হাতের তালুতে নিয়ে এটাকে রাউন্ড করে নিয়েছি। যখনই এটা রাউন্ড হয়ে যাবে ঠিক এভাবে কিন্তু আপনারা সবগুলো বলই তৈরি করে নেবেন। আমি আরও একটি বল তৈরি করে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন খুবই সহজভাবে কিন্তু এটা তৈরি করা যায়। তো অনেক সময় বাসি পাউরুটি ফেলে না দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন বিকেলের নাস্তার জন্য। তো দেখুন সবগুলো অনিয়ন ব্রেড বলগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, খুব বেশি তেল দেবার প্রয়োজন নেই। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু এখানে এক এক করে বলগুলো দিয়ে নেবেন। তো একটা খোলামেলা প্যান নিয়ে নেবেন, তাহলে কিন্তু একসাথে সবগুলো বলই ভেজে নিতে পারবেন। তো একসাথে সবগুলো বল দিয়ে আমি ভেজে নিব। আর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে অনবরত উল্টে নিতে হবে। তো উল্টে পাল্টে এটাকে লালচে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। তো চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে থেকে এই বলগুলো ভেজে নিতে হবে। খুব বেশি হাই হিটে কিন্তু এই বলগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তো বলগুলো যখনই দেখবেন মুচমুচে হয়ে গেছে তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এই বলের তেলগুলোকে খুব ভালো করে ঝরিয়ে নেব, তারপরে একটা প্লেটে তুলে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেবেন যাতে এর গায়ে কোনো রকমের তেল লেগে না থাকে। তো সবটা বলের তেল আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এগুলোকে টিস্যু পেপারের উপরে তুলে নিতে পারেন। তো দেখুন সবগুলো বল ভাজা হয়ে গেছে।
দেখলেন তো কত সহজে এভাবে বাড়িতে অনিয়ন ব্রেড বলগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো ঝটপট বিকেলের নাস্তায় টমেটো সসের সাথে এটা একেবারেই জমে যাবে। আশা করছি আমার অনিয়ন ব্রেড বলের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফিজ।